গুড মর্নিং এভরিওয়ান, মাই নেম ইজ অর্ঘ অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমাদের পুরীতে তৃতীয় দিন, আর আজকে আমরা পুরী ছেড়ে ভুবনেশ্বরের দিকে যাচ্ছি। প্রথমে কোনারক মন্দিরে যাব, ওখান থেকে তারপর ভুবনেশ্বর চলে যাব। অলরেডি আমাদের 6টার সময় বেরোনোর কথা, অলরেডি 7টা বেজে গেছে, 1 ঘন্টা লেট হয়ে গেছে। তো চলো আবার রাস্তায় যেতে যেতে কথা। তো সব সাজানো হয়ে গেছে, 7:32 আমরা হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি। এই যে বাইরে বউ দাঁড়িয়ে রয়েছে। যাবি যাবি জয় জগন্নাথ। তো বেরিয়ে পড়েছি এখন কোনারকের দিকে হোটেল ছেড়ে। এই সামরি বিচ। আরে এইসব লাগেজ ফাগেজ সেট করা প্রচুর হ্যাপা। শুধু বেশ বাইক নিয়ে আসা যেত আর চটপট করে বেরিয়ে যাওয়া যেত, সেটা আলাদা ব্যাপার। এই লাগেজ হোটেলে গিয়ে খোলা, আবার হোটেল থেকে সময় লাগানো, প্রচুর প্রচুর হ্যাপার কাজ। যতক্ষণ মেন জায়গায় না যেতে পারছি ওখানে এরকম জাম থাকবে। এই হচ্ছে পুরী বিচ। আমাদের বেরোনোর ইচ্ছা ছিল 7টার মধ্যে এখান থেকে, কিন্তু তাও সেই বেরোতে বেরোতে 8টা বেজে গেল। আর কি করা যাবে, চলো কোনারক মন্দিরটা দেখে আসি। এবার একটু তাড়াতাড়ি চালাবো, কারণ কোনারক থেকে আমাদের আবার ভুবনেশ্বরে গিয়ে ওই উদয়গিরিটা ঘুরে আসতে হবে। টাটা পুরী বিচ, আবার আসবো। এবার এসে যা বুঝলাম, এইসব জায়গায় আসা একদিনে কোনো ব্যাপার না। বাইক করে সকাল ভোরবেলা বেরো, সন্ধেবেলা কি ম্যাক্সিমাম 8টা সাড়ে 8টার মধ্যে পৌঁছে যাওয়া যাবে কলকাতার থেকে। আর আমরা তো তাও কলকাতার থেকে আরও 70 কিলোমিটার ভেতরে রানাঘাট থেকে এসেছি। তো চলো আবার এই সামনে একটুখানি গ্যাঞ্জাম রয়েছে, জাম ফাম কাটিয়ে আবার ভিডিও অন করছি। কোনারক টেম্পল একদম এখান থেকে সোজা। অর্ঘ বিশ্বাস, ARGHA BISWS। आपका नाम? सचिन निराला। ठीक है, आप उनका नाम? हाँ ठीक है, वीडियो में दे दूंगा। ठीक है, चलिए। সমুদ্রের এত পাশ থেকে বাইক চালানোর এক্সপিরিয়েন্সটা কিন্তু জাস্ট অন্য লেভেলের ছিল। আর দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম কোনারক মন্দির। তো এই কোনারক মন্দিরে ঢুকে এখানে একটা বিচ্ছিরি ব্যবস্থা। ওদিকে ওই যে গাইডদের লাইন, ওখানে সব গাইডদের আগে করে ছেড়ে দিচ্ছে, কিন্তু এখানে এই যে আমাদের নর্মাল লাইন, এখানে টিকিট কোনো এগোনোর নামই নেই। এদিকে দুটো কাউন্টার, 1 2 দুটো, মানে একটা কাউন্টার খোলা একটা বন্ধ, আর ওদিকে গাইডদের আগে আগে দিয়ে দিচ্ছে। এমনি তার উপর রোদ্দুর, সবার মাথা এমনি। Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight through. I got issues in my head. তো মোটামুটি ঘোরা কমপ্লিট, এবার এখান থেকে বেরিয়ে যাব। তবে শীতকালে এলে আরও বেশি ভালো লাগতো, গরম বড্ড। চলো বেরিয়ে আগে কিছু একটা খেয়ে নিই, তারপর ডাইরেক্ট ভুবনেশ্বর চলে যাবো। তো এই কোনারক থেকে বেরোনোর মুখেই এখানে একটা হোটেল পড়লো। এই যে এখানে সকালের খাবারটা খেয়ে নেবো। যবে থেকে এসেছি তখন থেকে একবারও ধোসা পাইনি, প্রথম বোধহয় ধোসা পেলাম, তা ধোসাই খাবো। তো কোনারক মন্দির দেখা কমপ্লিট। এবার এইখানেই হেলমেট রাখা ছিল, বাইক এখানে পার্কিংয়ের জায়গা আছে, অসুবিধা নেই। এবার এখান থেকে ডাইরেক্ট ভুবনেশ্বর। তো এখান থেকে ভুবনেশ্বর 66 কিলোমিটার দেখাচ্ছে গুগল ম্যাপে, আর আমার দাদার লোকেশানটা দেখাচ্ছে 75 কিলোমিটার। একটু শহরের মধ্যে ঢুকতে হবে। চলো, আর বেশি সময় নষ্ট করা যাবে না।
এখান থেকে ভুবনেশ্বর আর 18 কিলোমিটার। এই জায়গাটার নাম হচ্ছে পিপলি। আর আমার সামনে সাদা গেঞ্জি পরে যে ছেলেটা বাইক চালাচ্ছে ওই হচ্ছে আমার দাদা। ও বিগত 1 বছর ধরে এই ভুবনেশ্বরেই রয়েছে কাজের সূত্রে। নিচ্ছে সব নিচ্ছে। এই হচ্ছে আমার দাদা। আমি ইউটিউবে আসি তো, অনেক আগে থেকে আসছে। আমার বাড়ি আমার পেছনে থাকে। আমার বাড়ি মানে আমাদের একটা বাড়ি আমাদের। আমরা ভুবনেশ্বরে দেখা করছি। লাগেজ ফাগেজ পড়া আছে। হ্যাঁ, তোরা কোথায় থাকিস? সেকেন্ড ফ্লোরে আছি। আচ্ছা, আমার এসি নাকি চিল করে রেখেছি, এসি চালিয়ে রেখে গেছি। দারুণ ব্যাপার তো, আনএক্সপেক্টেড। কি করে না, ভাইয়ের জন্য এটুকু দীপানিতার জন্য একটা গিফট আছে আচ্ছা। মানের তরফ থেকে। আচ্ছা, হ্যাঁ আমার জন্য। আর ভাইয়ের জন্য এই তিনটে, যেটা পছন্দ সেটা। আপনার জন্য যেটা পছন্দ। তাহলে এটা আপনি ঠিক আছে এখন খেয়ে দিয়ে নিই, ফ্রেশ হয়নি, তারপর আবার একদম ভিডিও করছি। তো এখন বেরোনো হচ্ছে। প্রথমে কোথায় যাবো? কুকুরুকু খাবার খেতে। आज सारा रात का प्लान है, पूरा रात आज काम भूल जाओ। আর এই ছেলেটার নাম হচ্ছে প্রিয়মব্রত রাম। ও আমার দাদার সাথে ভুবনেশ্বরে একই কোম্পানিতে চাকরি করে। তা আমাদের এই হাফ বেলার ট্যুরে ও আমাদের সাথে যোগ দিয়েছিল। তো এই হচ্ছে আজকের লাঞ্চ। আমাদের দুটো চিকেন থালি আর মানদের দুটো ফিশ থালি। তখন কত না বাড়ি আগে খেয়ে নিই, তারপর আবার ভিডিও রাখছি। ঠিক আছে। এই আমার বাইক দাঁড়িয়ে, দুপুরের লাঞ্চ হয়ে গেছে। तो पहले कहाँ ले जाएंगे? धौली चलते हैं, उसके बाद उसके बाद फिर जो खंडगिरी उदयगिरी, मतलब एकदम पूरा आप एकदम सब घुमा देंगे। अब बिल्कुल चलो। मैं राइडर, मैं नहीं घूमा हूँ, भुवनेश्वर एक्सप्लोर नहीं किया। सच बोल रहा हूँ, मेरे को टाइम ही नहीं मिला। पहली बार आप लोग आए, मेरे को मन हो रहा है। ऐसे ही बोरिंग हो रहे थे। चलो फिर चलो चलो। তো এটা হচ্ছে প্রথম স্টপ। এটা কি? ধৌলি ধৌলি শান্তি স্তূপ। এরপর হচ্ছে আমরা যাবো হচ্ছে উদয়গিরি। চলো ভেতরটা কীরকম দেখাচ্ছি। তো এখান থেকে 100 মিটার মতো আমাদের ওপরে উঠতে হবে, উপরের দিকে হাঁটতে হবে। মানে চেপে আয়। নিচ থেকে দেখা যাচ্ছিল ওপরের একদম ওই চূড়াটা। দেখি ভেতরে কেমন লাগে। এই জায়গাটার এখনো কাজ চলছে। কাজ হয়ে গেলে কিন্তু জায়গাটা মানে অসাধারণ লাগবে, খুব সুন্দর লাগবে জায়গাটা। আর এইখান থেকে নিচের ভিউটা কিন্তু খুব সুন্দর লাগছে, দেখো। আচ্ছা বলছি, ভুবনেশ্বরে থেকে এই প্রথম ভুবনেশ্বরের জায়গাগুলো ঘুরতে এলি, তোদের জন্য কেমন লাগছে? তোরা এসে বলে ক বছর হলো তোর এখানে? অলমোস্ট 1 বছর হয়ে গেছে। এখন একটা জায়গাও ঘুরে দেখেনি এখানে। আমরা এলাম, কাজ নেই। তো কেমন লাগছে? চলো এবার আবার যেখানে যাবো ওখানে গিয়ে আবার ভিডিও করছি। তা আমরা যখন ধৌলি পৌঁছেছিলাম তখন অলরেডি সূর্যমামা ডুববে করছে। আর ওখান থেকে বেরিয়ে যখন উদয়গিরি খণ্ডগিরির দিকে গেছি তখন অলরেডি সন্ধে। তা আমরা উদয়গিরি খণ্ডগিরিটা সেরমভাবে এক্সপ্লোর করতে পারিনি। আর নিজের চোখে যেটুকুও বা দেখেছিলাম, ক্যামেরাতে তো কিছুই তুলে রাখতে পারিনি। বাট তাও ওখানে কাটানো কিছু মুহূর্ত তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমি টর্চ দেখাবো? তুই আর নাটক করিস না, কিচ্ছু দেখা যাচ্ছে না। ওই যে ছেলেটাকে দেখ, কোন ছেলে? গুহার উপরে দেখা যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে না। ও জানে না, ওর পাটা যদি একবার মানে স্লিপ করে একদম সাত হয়ে আসমান পাওয়া যায়। আচ্ছা তুই কি জানিস যে তুই কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছিস? আমি এখান থেকে পড়লে আমি এরকম ধরে দিয়ে ও আচ্ছা, মানে দুই ভাই একসাথে। अच्छा ओ तुई की माने इंस्पायर हो गया क्या तुम ये सब सुन के और भी थार में चला गया? मैं अच्छा मैं लाइट पे आ गया। देख भाई ऐसा काम मत कर कि वीडियो में तो आया पर फोटो में आ जाए। তাই
অন্ধকার উদয়গিরি দেখে আমরা বেরিয়ে পড়েছিলাম ভুবনেশ্বরের একটু স্ট্রিট ফুড এক্সপ্লোর করতে। তো এতক্ষণ ধরে ভুবনেশ্বরের গলি গলি সব ঘুরছি কিসের লস্যি খাওয়ার জন্য, লিঙ্গরাজ খাওয়ার জন্য, কিন্তু অবশেষে কি জানা গেল, দোকান বন্ধ হয়ে গেছে। ভুবনেশ্বর বিখ্যাত আর কি বিখ্যাত, আমাদের স্ট্রিট ফুড গাড়ি নিয়ে যাচ্ছি, আমাদের স্ট্রিট ফুড গাড়ি এখন নিয়ে যাচ্ছি। এমনিতেই আমাদের যা ওই দেখা খণ্ডগিরি উদয়গিরি যা দেখিয়েছে, একদম নাইট ভিউ অসাধারণ ভিডিও আছে, খালি দেখে। আর তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে আমরা রুমে চলে গেছিলাম, কারণ পরের দিন সকাল সকাল আমাদের আবার একটা নতুন জায়গায় যাওয়ার ছিল। থ্যাংক ইউ। কেমন বল? তো আজকের ভিডিওটা এটুকুই রাখলাম। যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে। দেখা হবে আবার পরের ভিডিওতে। টিল দেন বাই বাই, সবাই ভালো থেকো।